আসসালামু আলাইকুম দর্শকেরা, আশা করি সবাই ভালো আছেন। ইয়ানুর ব্লগস অ্যান্ড কুকিং হোমের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর আজ আপনারা দেখবেন নারিকেল দিয়ে কচুর লতির রেসিপি। এটি কিভাবে তৈরি করেছি তার জন্য আপনাকে ফুল ভিডিও দেখতে হবে। এটি তৈরি করতে যা যা লাগছে আপনারা দেখে নিন। প্রথমে একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিতে হবে এবং তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি, মরিচ এবং রসুন কুচি দিয়ে দিতে হবে হালকা লালচে করে ভাজার জন্য। এবং কিছুক্ষণ ভাজার পর আমাদের আদা রসুনের পেস্টটা দিয়ে দিতে হবে। এবং আদা রসুনের পেস্ট ভাজা হয়ে গেলে আমাদের চিংড়ি মাছ দিয়ে দিতে হবে হালকা লালচে করে ভাজার জন্য। এবং এখানে জিরা বাটাটা দিয়ে দিতে হবে। তরকারিটা কষানোর জন্য আমাদের পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে এবং কিছুক্ষণ নাড়াচাড়া করে আমাদের নারকেল বাটাটা দিয়ে দিতে হবে। এবং এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়া, পরিমাণ মতো মরিচ গুঁড়া দিয়ে দিতে হবে এবং এটাকে ভালোভাবে নাড়তে হবে। এবং কিছুক্ষণ পর আমাদের পরিমাণ মতো লবণ দিয়ে আবারও ভালোভাবে নাড়তে হবে কষানোর জন্য। প্রায় আমাদের কষানো শেষ। এখন আমাদের ধোয়া লতিগুলো দিয়ে দিতে হবে, দিয়ে এটাকে ভালোভাবে নাড়তে হবে এবং এখানে চুলার আঁচটাকে মিডিয়াম আঁচে রাখতে হবে। 2-3 মিনিট পর আমাদের এখানে 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিতে হবে এবং ঢাকনা খুলে আবার এটাকে ভালোভাবে নাড়তে হবে। আর এখানেও চুলার আঁচটাকে মিডিয়াম আঁচে রাখতে হবে। কিছুক্ষণ নাড়ার পর আবারও ঢাকনা দিয়ে দিতে হবে এবং ঢাকনা খুলে আবারও নেড়ে দিতে হবে। এবং এই পর্যায়ে আমাদেরকে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। পরিমাণ মতো পানি দেওয়ার পর কিছুক্ষণ তরকারিটাকে নাড়াচাড়া করতে হবে এবং 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিতে হবে। এবং চুলার আঁচটাকে কিন্তু মিডিয়াম আঁচেই রাখতে হবে এবং 5 মিনিট পর ঢাকনাটা খুলে আমাদের কিছুক্ষণ লতিটাকে নাড়াচাড়া করতে হবে। এবং আমরা তখনই বুঝবো লতিটা হয়ে গিয়েছে যখন লতিটা ভাজা ভাজা হয়ে যাবে এবং পানি শুকিয়ে যাবে এবং লতিটা সিদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে আমরা 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব এবং ঢাকনা খুলে আপনারা দেখতেই পাচ্ছেন যে পানি শুকিয়ে গেছে। এখন আমরা ধনিয়া পাতা দিয়ে দিব এবং আমরা আস্তে আস্তে নাড়বো। আর যদি জোরে জোরে নাড়ি তাহলে ভর্তা হয়ে যাবে লতিটা। তো হয়ে গেল আমাদের নারিকেল দিয়ে লতির তরকারি। আর এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে আল্লাহ হাফেজ।